নর্মালি কচ্ছপরা ডিম পাড়ার সময় এরকম বালি বা মাটি খুঁড়ে সেখানে ডিম পাড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মালিক। আমি হাঁসের সেটআপের ভিতরে আসছি। মূলত আমি যাব হচ্ছে কচ্ছপের সেটআপে, ওদেরকে মাছ খাওয়াবো। তো ভিতরে ঢুকেই দেখলাম একটা ডিম। তো ডিমের সাইজ দেখে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে আমাদের যে চীনা হাঁস, মাস্কবি হাঁস, সেই চীনা হাঁসের ডিম। এটা আমাদের একটা নতুন ফিমেল। এই ফিমেলটাও ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। মোটামুটি 3-4টা ডিম পাওয়া গেছে এর মধ্যে আমরা। আর রাজহাঁসের আপডেট বলতে এদেরকে এখানে রাখছি, এখানে এরা ভালোই আছে। ফাইনালি আর মেল রাজহাঁস বাইরে থেকে নিয়ে আসি নাই। তো আপনারা অধিকাংশই বলতেছেন যে না এখানেই মেল রাজহাঁস আছে, সেজন্য আর নতুনভাবে মেল রাজহাঁস নিয়ে আসলাম না। তো দেখা যাক কি হয়, এখানে মেল রাজহাঁস হয় কি না। আচ্ছা, ডিমটা আপাতত এদিকে থাক। এখন আমরা হচ্ছে কচ্ছপের সেটআপের ভেতরে যাব, কচ্ছপদের মাছ খাওয়াবো। অনেকদিন হাতে ধরে ওদেরকে মাছ খাওয়াই না। কচ্ছপের সেটআপের ভেতরে ঢুকে এখানে যেটা দেখলাম, মেবি ও ডিম পাড়তে আসছে অথবা হাইবারনেশনে, অথবা হচ্ছে গিয়ে ও হাইবারনেশনে চলে আসছে। এই যে দেখেন মাথাটা দেখা যাচ্ছে। কচ্ছপ তো শীত নিদ্রায় চলে যায়, ওরকম কিছু একটা হইতে পারে। তো এই যে ভালো করে দেখানো যাচ্ছে না ও কি মাছ খাওয়ার জন্য উপরে চলে আসছে কিনা। নাও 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 নাও। এটা সম্ভবত ডিঙ্গো। যাও, আমি ওদের জন্য ছোট মাছ নিয়ে আসছি। আসো আসো, এই যে এই যে মাছ আমার হাতে। আয় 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 আয়। একটা মাছ হাত থেকে পড়ছে, ওইটার পিছনে সবাই ছুটছে। এই যে মাছ, এই যে গুড, ভেরি গুড। অনেকগুলো একসাথে আসছে মাছ খাওয়ার জন্য, মাশাআল্লাহ। ছোটটা ভয় পায় বেশি। ভেরি গুড, নাও নাও নাও। আসো আসো সবাই আসো, নাও। ভেরি গুড। এবার মাছগুলা একটু ছোট হয়ে গেছে বেশি, যে কারণে একটু রিস্ক থেকে যায় যে হাতে না কামড় লেগে যায়। ভেরি গুড। তো যাই হোক, এখন বাকিগুলো আমি হচ্ছে এদিকে ছড়াই ছিটাই দিব। আরও মাছ আছে আমাদের, সেগুলো সব দিয়ে দিব যাতে করে সবাই ভাগে পায়। অনেকদিন পরে আজকে ওদেরকে হাতে ধরে মাছ খাওয়াইলাম, ভালো লাগতেছে। যদিও শরীরটা একটু অসুস্থ, ঠান্ডা জ্বর, তো এখানে এসে একটু ফ্রেশ লাগতেছে, মনটা একটু চাঙ্গা হইলো আর কি। তো আমরা এখন একটু দেখি যে আসলে ও ডিম পারতেছি কিনা। এখানে খুলে নিবা মাসুদ? এই যে আমি একটু, ও যেখানে আছে এই সিঁড়িটা একটু উঁচু করলাম। এই যে দেখেন ও এখানে মাটি খুঁড়েছে। তো নর্মালি কচ্ছপরা ডিম পাড়ার সময় এরকম বালি বা মাটি খুঁড়ে সেখানে ডিম পাড়ে। তো এর আগে কিন্তু ভিডিও দেখাইছিলাম যে ডিম কিভাবে পাড়ে ওরা। তো আশা করতেছি ও সম্ভবত ডিমই পারতেছে এখানে। যাই হোক, ওকে আর আমরা বিরক্ত করব না, এখন আমরা হচ্ছে এখান থেকে চলে যাব। তো সুপ্রিয় দর্শক, এর আগে আমরা দেখাইছিলাম যে আমাদের ময়ূরগুলোকে বাগানে ছেড়ে দিছি। কেন ছেড়ে দিছিলাম? এই যে এইটা একটা রিজন, যাতে করে ওরা একদম প্রাকৃতিকভাবে বেড়ে উঠতে পারে। দেখেন এখানে ওরা স্যান্ড বাথ এবং সানবাথ দুটাই একসাথে করতেছে, অর্থাৎ রোদ ও পোহাচ্ছে, পাশাপাশি হচ্ছে বালু দিয়ে ওরা হচ্ছে স্যান্ড বাথটাও করে নিচ্ছে। এটা কিন্তু ওদের জন্য খুবই উপকারী। আর যেহেতু আমাদের এই ময়ূরগুলো এর আগে অসুস্থ হয়েছিল, তো ওদের যে প্রবলেমটা হয়েছিল
মূলত সেটা হচ্ছে ভিটামিনের কিছু ডিফিসিয়েন্সি আমি মনে করছি। তো এখন ওরা যেহেতু একদম মুক্তভাবে আছে, তো আশা করতেছি এই ডিফিসিয়েন্সিটা ওদের কেটে যাবে। বাকি ময়ূরগুলো এদিকে আছে, ওদের যখন যেখানে খুশি থাকতেছে, পুরো বাগানটাই ওদের জন্য উন্মুক্ত। এদিকে কয়টা আছে, 3টা, 2জন আবার ঘরের ভিতরে আছে, 5জন, আর এই যে একজন হচ্ছে রোদ পোহাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।